হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজ যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা সাউন্ড সমস্যা, সিআইটি টিভির সাউন্ড সমস্যা। সবাই জানে সাউন্ড সমস্যা হলে অডিও আইসি চেঞ্জ করে দিলেই সাউন্ড হয়ে যাবে, কিন্তু কিছু কিছু সেটের বেলা দেখা যায় যে আমরা আইসি চেঞ্জ করতেছি কিন্তু সাউন্ড আসতেছে না। যেমন এই টিভিটির বেলা আমার এক ভাই এই সেটটা নিয়ে এসেছে আমার কাছে সাউন্ড সমস্যারই জন্য। তিনি আইসি চেঞ্জ করে দিয়েছিল কিন্তু সাউন্ড আসেনি। হয়তোবা তার সামান্যতম বোঝার কম বেশিতে এটা হয়নি, আর ওনার এই জিনিসটা জানাও নেই। আর যা জানা আছে তাদের জন্য নয়, শুধুমাত্র যারা বিষয়টা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা দেখুন, আসলে এই কেসটা রহ হয়ে থাকে। এখন আমাদের সেটটা ওপেন করা আছে, সাউন্ড দেয়া আছে। আমি মেশিনটা অন্য একটা টিউবে টেস্ট করতেছি। দেখেন সাউন্ড কিন্তু আমার এখন 80-82 দেওয়া আছে, কিন্তু সাউন্ড নেই। আইসিও কয়েকবার লাগা হয়েছে কিন্তু সাউন্ড আসতেছে না। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? প্রথমত দেখতে হবে আইসি চেঞ্জ করার পরে আমাদের সেটের অডিও আসলো কি না। আমরা প্রথমত অডিও পিনে সোল্ডারিং আয়রন লাগাই দিলে দেখেন বন্ধুরা, স্পিকারে একটা সাউন্ড হচ্ছে, বিপ করতেছে, মানে অডিও ওকে, কিন্তু সাউন্ড আসতেছে না। সেক্ষেত্রে আমরা কি করব? আমরা প্রথমত লক্ষ্য করব অডিও গিয়ে ট্রানজিস্টরের মধ্যে ঢুকবে। এনপিএন বা অথবা পিএনপি যে কোনো ট্রানজিস্টরে হতে পারে, সেটা সেটের উপরে। সাধারণত এনপিএন ট্রানজিস্টর, একটা এনপিএন অপরটি পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করা হয় অডিও ড্রাইভের জন্য। এই যে এখানে দুটো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। আমরা প্রথমত কি করব, যে সেটের শুধুমাত্র ড্রাইভের জন্য ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে শুধু এই ট্রানজিস্টর দুটো খুলে দিলেই সাউন্ড এসে যাবে। আর যদি কোনো সেটে দেখা যায় যে শুধুমাত্র ট্রানজিস্টর নয়, পাশাপাশি ড্রাইভ আইসি ব্যবহার করা হয়েছে, এই ফ্রিকুয়েন্সিটা বাড়ানোর জন্য ড্রাইভ আইসি ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে এই আইসি চেঞ্জ অথবা আইসিটাকে অডিও পিন যেখানে আসলো ইন, অডিও আউট, অডিও পিন মেইন আইসি অডিওটা যাবে, সেখানে আউট কোনটা এটা আপনি খুঁজে বের করলেই আপনার হয়ে যাবে। তো এখানে দেখেন ব্রিপ করতেছে, মানে অডিও ইন, এইটা অডিও ইন। এখন অডিও আউট আমরা বের করব। যদি আমরা খুব সহজে বুঝতে না পারি তাহলে সরি বন্ধুরা, একটা টুইটন নিয়ে আমরা এভাবে চাপ দিয়ে দেখতে পারি, যেখানে বাজবে আমরা বুঝে নেব যে সেটাই আউট পিন। আর যদি আমি এটা খুঁজে একবারেই বের করতে পারি যে আসলে অডিওটা কোথা থেকে আউট হয়ে গেছে, তাহলে সেটার মধ্যে সরাসরি একটা জাম্পার বা একটা রেজিস্ট্যান্স বা একটা ক্যাপাসিটর 1 mmD 50 ভোল্ট ক্যাপাসিটর দিয়ে আমরা অডিওটাকে আউট করে দিলেই আমাদের সাউন্ড সমস্যার সমাধান হবে। আমরা প্রথমত কি করব, ট্রানজিস্টর দুটো খুলে দিয়ে দেখব। ট্রানজিস্টর দুটো খুলে দিয়ে যদি দেখি যে সাউন্ড হয়ে গেছে, তাহলে ইনশাল্লাহ আর কোনো কথাই নেই, তাহলে আমরা এটা জাম্পার করব না। আর যদি ট্রানজিস্টর খুলেও না হয়, তখন আমাদেরকে অডিওটা জাম্পার করে দিলেই আমাদের সাউন্ড সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা প্রথমত পাওয়ার লাইনটা খুলে দিই। আমরা ট্রানজিস্টর ওপেন করে দেব। বন্ধুরা, আমি ট্রানজিস্টর দুটো ওপেন করে দিলাম। আমি আবার পাওয়ার কেবল লাগাবো। বন্ধুরা, আমার ভিডিওতে কোনো এডিট নেই, সরাসরি আমি যা করতেছি তাই ভিডিও করে আপনাদের মাঝে পৌঁছায় দিচ্ছি। না, আমার কাজ হয়নি, মানে সাউন্ড আসতেছে না। সেক্ষেত্রে দ্বিতীয় অপশন আমাদের সাউন্ড মানে না আসার কারণে আমাদের দ্বিতীয় অপশন ইউজ করতে হবে। সেটা হলো যে আমাদের অডিও ইন, অডিও আউট জাম্পার করতে হবে।
বন্ধুরা, আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন আমার টিভিতে সাউন্ড এসে গেছে। আসলে আজকে এখন সাউন্ডটা কমায় দেন। সকালবেলা এই সংবাদের পরে আমার জানা আছে তাই আমি একবারেই এটা করলাম। যার জানা নেই সে অডিও ইন পিনে টুইজার বা সরনা ধরে আপনার যেটাতে আপনি একটা একটা করে ধরলে ক্ষতি নেই, যেটাতে আপনার সাউন্ড আসবে আপনি সেটা জাম্পার করে দেবেন একটা ওয়্যার বা তার দিয়ে, অথবা একটা 1 mm 50 ভোল্টস ক্যাপাসিটর দিয়ে। সে ক্যাপাসিটর দিয়ে দিলে সাউন্ডটা মসৃণ সফট হবে। সেক্ষেত্রে আমি বন্ধুরা আমার ঘরে অনেক পার্টস, আমি কাজের জন্য মোটামুটি ক্যাপাসিটর, রেজিস্টর এগুলো বয়াম ভর্তি রেখেছি। আমাকে এখান থেকে একটা 1 mm 50 ভোল্ট ক্যাপাসিটর নিতে হবে। টু 2.2 mm 10 mm 1 mm 50 ভোল্ট, 1 UF 50 ভোল্টস। আমি এই ক্যাপাসিটরটা ব্যবহার করব এখানে। আমি ইন পিন আউট পিন জুড়ে দিলেই আমার কাজ আশা করি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের টিভিটা এখন ওকে, একেবারেই ওকে। এখন আমাদের সাউন্ড সাফিসিয়েন্ট। এখন আমার টিভিটা বাজতেছে। এই ছিল আজকের কাজ। যদি আমার কাজ আপনাদের এতটুকু ভালো লাগে আর আমাকে যদি আপনারা সবসময় পাশে চান, তাহলে অবশ্যই যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন, যেন আমার প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমি যেন আপনাদের সব সময় পাশে থাকতে পারি। বন্ধুরা, আজ খোদা হাফেজ, গুড নাইট।